এসি তো নিয়েই ছাড়বো, কিছু করার নেই, আমাকে তো নিতেই হবে, কেননা বাপরে প্রচুর পরিমাণে গরম পড়েছে। হ্যাঁ, তো চলো ফাইনালি আমরা এসে গেছি স্নেহাঞ্জলিতে। আর এখানে এসি দর করতে এসে গেছি, এখানে এত পরিমাণে গরম পড়েছে যে গরমে আর থাকা যাচ্ছে না। সেই জন্য ভাবলাম যে না, যাই হোক করে হোক এসিটা তো নিতেই হবে, কেন গরমে যদি সারাদিন খাটিয়ে খুঁটে আসার পর যদি গরমভাবে একটু শান্তি করে ঘুমানোই না যায় রাত্রিবেলা, সকালবেলা উঠবো কী করে, আর টাইমে উঠবোই বা কী করে, আর কাজই বা কী করে যাওয়া যাবে। সেই জন্য ভাবলাম না, চলো একবার দাম দর করে আসি, কত কিরম কি দাম বলছে। তো এসে গেলাম এখানে, আর দাম জিজ্ঞেস করতে ওরে বাবারে প্রচুর পরিমাণের দাম, এত দামের এসি তো কেনা সম্ভবই নয়। তো ভাবছিলাম যে যদি আরেকটু কমের মধ্যে পাওয়া যায় তো আমরা চিন্তা করতাম যে হ্যাঁ চলো